ওয়াশিং মেশিন থেকে 3.5 কেজি শুকনা কাপড় ইজিলি ওয়াশ করতে পারবেন। ছোট বাচ্চাদের জিন্সের কাপড় থেকে শুরু করে সবকিছু। এমনকি আমাদের এই ওয়াশিং মেশিনে এমন একটা ফিচার আছে যে এই ফিচারের মাধ্যমে আপনি জুতা ওয়াশ করতে পারবেন। তা ওয়াশিং মেশিনটা আমরা দেখি ভিতরে কি কি অপশন আছে। তো ভিউয়ার্স যদি ভিতরে দেখি আমাদের হচ্ছে যে জুতা ওয়াশ করার জন্য এই যে ব্রাশটা আছে, এই ব্রাশটা দিয়ে হচ্ছে জুতা ওয়াশ করবে। অর্থাৎ জাস্ট জুতা ডিটারজেন্ট দিয়ে ভিতরে ইনলাইনের পাইপ আছে, ইনলাইন দিয়ে আপনি জাস্ট পানি দিবেন, পানি দিয়ে জাস্ট এই ব্রাশটা এখানে লাগাই দেবেন। লাগানোর পর জাস্ট আপনি শুধু লাইন দিয়ে দিবেন আর জুতা দিয়ে দেবেন, যা দেবেন জামা কাপড় সব কিছু এর ভিতরে দিয়ে দিবেন, সুন্দর মতো ওয়াশ হয়ে যাবে। আর এখানে আছে টাইমার অপশন, এখান থেকে কিন্তু আপনি টাইম সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ এই যে সর্বোচ্চ 15 মিনিট পর্যন্ত টাইমার দিতে পারবেন। আর যখন আমি এখানে যে 3 মিনিট টাইমার দিলাম তখন শব্দ হচ্ছে। আর এখানে হচ্ছে যে ইনলাইন, যেখানে হচ্ছে ইনলাইনের মাধ্যমে এই যে একটা মুখ এখানে ইনলাইন লাগাবেন আর একটা মুখটা হচ্ছে আপনার ট্যাবে লাগাবেন। আর যখন ওয়াশ শেষ হয়ে যাবে তখন হচ্ছে ড্রেনেজ লাইন, যেটা আউটলাইন এই সাইডে থাকে, এটা জাস্ট খুলে আপনি ওয়াশরুমে বা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন।